আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ভাপা পিঠা শুকনো চালের গুঁড়ো দিয়ে। এই শীতে ভাপা পিঠা না হলেই নয়, চলুন দেখে আসি। প্রথমে আমি নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ি, দিয়ে দেব লবণ পরিমাণ মতো। এরপরই পানি দেব, একসাথে পানি দিতে যাবেন না, ধাপে ধাপে পানি দেবেন। এতে আপনি বুঝবেন কতটুকু পানির প্রয়োজন এই শুকনো চালের গুঁড়োর মধ্যে। অন্য পাশে আমি নারকেল আর গুড় নিয়ে নিয়েছি। একদম সহজভাবে এই রেসিপিটা যে কোনো কেউ তৈরি করে নিতে পারবে। নতুনদের জন্য তো আরও সহজ এই রেসিপিটা। যখনই আমি পুরো পানি দেওয়া হয়ে যাবে, এরকম মুঠ করে দেখব। যখন দেখব পুরো মুঠ হয়ে গেছে, তখনই বুঝবেন আর পানি দেওয়ার প্রয়োজন নাই। এরপর আমি আবার চালনিতে নিয়ে চেলে নেব। সবটুকু চালের গুঁড়ি চালা হয়ে গেছে। এরপর সাইডে রেখে দেওয়া বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা চালের গুঁড়ি। এরপরে দিয়ে দেব গুড়, এরপর আবার চালের গুঁড়ি, এরপর আবার নারকেল উপরে দিয়ে দেব, এরপর আবার চালের গুঁড়ি দিয়ে দেব। বেশি চাপতে যাবেন না, এতে পিঠা দেওয়ার পর বাটি থেকে ছুটে আসবে না। একদম আস্তেভাবে দিয়ে দেবেন। উপরে একটা কাপড় দিয়ে ভাপা পিঠার পাতিলের মধ্যে দিয়ে দেব। এরপরই আমি উপর থেকে বাটিটা উঠিয়ে নেব। এরপর আবার কাপড়টা দিয়ে পেঁচে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখুন আমার পিঠাটা পুরোপুরি হয়ে গেছে। আরও ছোটো বাটিতে কম সময় লাগবে, মাত্র 3 মিনিটে হয়ে যাবে। এরপর আমি আবার অন্যভাবে দিয়ে দিচ্ছি। প্রথমে গুড় আর নারকেল দিয়ে, এরপর চালের গুঁড়ি, এরপর আবার গুড় নারকেল দিয়ে, এরপর আবার নারকেল দিয়ে উপরে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। দিয়ে হালকাভাবে চেপে দিয়ে দেব। যেমন ইচ্ছে আপনি তৈরি করে নিতে পারেন। চাইলে পুরো গুড়ের মধ্যে আপনি নারকেল আর গুড়টাকে মিক্স করেও তৈরি করে নিতে পারেন। 3 মিনিট পরই আমার পিঠাটা হয়ে গেছে। একদম গরম, সাবধানে আপনারা খুলতে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।